নমস্কার। আজকের আমি চলে এসেছি আমার রেসিপি নিয়ে তেলকই। চলুন আমি এই তেলকইটা কিভাবে বানাবো সেটা এবার দেখে নিই। আমি দুখানা কই মাছ নিয়েছি। একটা কই মাছ আমি দু টুকরো করে কেটে নিয়েছি, যাতে ভাজতে কোনো অসুবিধা হবে না। প্রথমে দিয়ে দেব নুন, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, একটু তেল দিয়ে দেব। সবগুলো একসাথে ভালোভাবে মিশিয়ে নেব। সবগুলো একসাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। মাছগুলো এবার ভেজে নেব। কড়ার মধ্যে সর্ষের তেলটা গরম হয়ে গেছে। মাছগুলো এবার একটা একটা করে দিয়ে দেব। হালকা আঁচে মাছগুলো দুই সাইড ভালোভাবে ভেজে নেব। মাছটা ভাজতে দিয়েছি, সেই ফাঁকে মশলাটা বানিয়ে নেব। 2 টেবিল চামচ সাদা সর্ষে বাটা দিয়ে দিলাম, 2 থেকে 3 টেবিল চামচ দিলাম। হাফ টেবিল চামচ হলুদ গুঁড়ো, হাফ টেবিল চামচ লঙ্কার গুঁড়ো, একসাথে মিশিয়ে নেব। একটু জল দিয়ে দেব। মশলাটা ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তার সাথে নিয়েছি 2 টেবিল চামচ টক দই। টক দইটাও ভালো করে ফাটিয়ে নিলাম। মশলাগুলো তৈরি হয়ে গেছে। মাছগুলো দুই সাইড ভালোভাবে ভেজে নিয়েছি। এই মাছের মধ্যে যে মশলাটা আমি বানিয়েছিলাম সেই মশলাটা দিয়ে দেব। তার সাথে টক দইটাও অ্যাড করব। মশলা দেওয়া জলটাও দিয়ে দেব। আরো একটু জল দিয়ে দিলাম। টক দইটা দিয়েছি, সেই জন্য আমি একটু চিনি দিয়ে দিলাম। আন্দাজ মতো নুনও দিলাম। এবার অ্যাড করব 4খানা কাঁচা লঙ্কা। আর উপর থেকে একটু সর্ষের তেল দিয়ে দিলাম। কম আছে 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। 10 মিনিট হয়ে গেছে, ঢাকাটা এবার খুলে নেব। মাছগুলো এবার উল্টে দেবো একটা একটা করে। দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। তেলকইটা তৈরি হয়ে গেছে। উপর থেকে আমি অল্প করে একটু সর্ষের তেল ছড়িয়ে দেব। গ্যাসটা অফ করে দিয়ে নামিয়ে নেব। তেলকইটা খুব সহজভাবে বানিয়ে নিলাম। আমার রেসিপিটা দেখে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। রেসিপিটা দেখার জন্য ধন্যবাদ।